এই এলাকার মানুষের কি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করেন? আমার প্রয়োজন হলো এলাকা থেকে মাদক নির্মূল করতে হবে। 17 বছরে আমার এলাকা থেকে শেষ করে দিয়েছে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস, একবার শেষ করে দিয়েছে এলাকাটাকে। এই এলাকাটা থেকে এই 3 জায়গা থেকে আমরা রক্ষা করতে হবে। A few moments later. ভাষণ কেমন দিলাম রে? খুব ভালো ভাই, কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, সন্ত্রাস বন্ধ করলে আমরা তো বেকার হয়ে যাব, খাবো কি? কেডাই কইছে সন্ত্রাস বন্ধ করুম? জনগণকে কেন বললেন আর কোনো সন্ত্রাস করতে দেবো না? জনগণের রকম তোর মাথায় গোবর ভরা। আমি কইছি আর কোনো হালারে সন্ত্রাস করবার দিব না, আমি নিজে করুম না কইছি? এইটা কই নাই, নির্মূল কমিটির চেয়ারম্যান হইয়া সন্ত্রাস করতে সুবিধা, এতদিন খোলামেলা করছি, বয়স হয়েছে না? এইবার লেভেল পাল্টাইয়া চেয়ারম্যানের বেশ পাল্টাইয়া জনসভার লাইন ধরলাম, সামনে ইলেকশন আছে না, বুঝছস কিছু? এইটাই তো রাজনীতির খেলা। এমপি মিনিস্টার হইয়া গাড়িতে ফেলাকে লাগান একটা দুর্নীতি।